গাইস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা আনবক্সিং ভিডিও। আমি জানি এর মধ্যে কি বই আছে, বাট আমি ভিডিওতে তোমাদের সামনে আনবক্স করে দেখছি। তো চলো দেখি। কিং অফ এনবি বাই অ্যানা হোম। এটা হচ্ছে কিংস অফ সিং সিরিজের বুক 5। তো এই বইটা আমি মিশো থেকে অর্ডার করেছি। বইটার কোয়ালিটি তো দেখে মনে হচ্ছে খুবই ভালো, কোনো ইবুক প্রিন্টিং নয়, দেখতেই পাচ্ছ।